আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো একটি কাজ কি কি প্রক্রিয়ায় মোটামুটি শেষ হয় সাধারণত কনস্ট্রাকশন সাইডে। সো এটা আপনারা নর্মালি জেনে রাখতে পারেন, আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে। তো বন্ধুরা দেখুন, প্রথম অবস্থায় যে কোনো প্রজেক্ট এরিয়া আপনার এভাবে মাটি দিয়ে থাকে বা বালি দিয়ে পরিপূর্ণ থাকে। তো আপনাকে কি করতে হবে, প্রথমেই আপনাকে কোঅর্ডিনেট দিতে হবে, অর্থাৎ আপনার যে ড্রয়িং অ্যাজ পার ড্রয়িং আপনাকে একটা নির্দিষ্ট সীমানা নির্ধারণ করে দিতে হবে। সাপোজ আমি এখানে দুইটা কোঅর্ডিনেট দিলাম, এই যে দুইটা, এই একটা রড, ওই একটা রড, বা এই পাশে আমি আরো দুইটা চারটা রড দিলাম, তাহলে এটা আমার নির্দিষ্ট একটা এরিয়া হয়ে গেল। তারপরের ধাপে আপনাকে কি করতে হবে, আপনাকে এখানে আইসা লেভেল দেখতে হবে যে আপনার যে লেভেল দরকার। সাপোজ আপনার 6 মিটার লেভেল লাগবে, কিন্তু আপনার বালিতে আপনি লেভেল দেখলেন 7 মিটার আছে, তাহলে আপনাকে কি করতে হবে, 1 মিটার বালি কাটিং করতে হবে। করার পরে আপনার যেই অবস্থা সৃষ্টি হবে তা হচ্ছে ধরুন এমন, অর্থাৎ দেখুন আপনি মাটি কাটার পরে আপনার এখন এই যে এরিয়াটা সেটা এখন সমান করে আপনাকে সমান করে ফেলতে হবে, এবং কি সাইড বর্ডার দিয়ে এরিয়াটা নির্দিষ্ট করে ফেলতে হবে। করার পরে আপনার এই প্রথম সাধারণত যে কাজটা হয় সেটা হচ্ছে সিসি ডালাই। অনেক জায়গায় অনেক রকম, আমাদের এখানে 5 সেন্টি সিসি ডালাই দেওয়া হবে। 5 সেন্টি ডালাই, কোথাও 10 সেন্টি, কোথাও 20 সেন্টি, অ্যাজ পার ড্রয়িং এবং অন্য নিয়ম অনুসারে বা প্রয়োজন অনুসারে। তারপর এখানে আপনার ডালাই দেওয়ার পরে কি হয় দেখুন, এখানে সিসি মানে হচ্ছে সিমেন্ট কংক্রিট, মানে এখানে কোনো রড লাগে না। আর 8 সিসি মানে হচ্ছে রড সহ রেনফোর্সমেন্ট সিমেন্ট কংক্রিট। সো ডালাই দেওয়ার পরে আপনার এই জিনিসটা হবে এমন, এই যে আমাদের এটা ডালাই দেওয়া হয়েছে, তারপরে হবে এই অবস্থা। এরপরে আপনাকে কি করতে হবে, তারপরে হচ্ছে যে আপনাকে এই যে ফর্মওয়ার্ক ইনস্টলেশন বলা হয়, অর্থাৎ এই যে আপনার এই কাঠের কাজ বা রডের কাজ বা আদার্স যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে ফর্মওয়ার্ক বলা হয়। ফর্মওয়ার্কের কাজ। তো আপনাকে পরবর্তীতে এই কাজগুলো করতে হয়। একটা কাজ কয়েকটা ধাপে হয়। আপনার প্রথমে সিসি ঢালাই দিতে হয়, তারপরে ফর্মওয়ার্ক করতে হয়, কারণ আপনি খালি জায়গায় ফর্মওয়ার্ক করলে কাজটা সুন্দর হবে না বা ফর্মওয়ার্কটা টিকে থাকবে না। এই কারণে আপনাকে নিচে একটা ন্যারো বা সিম্পল লেয়ারের একটা ঢালাইয়ের কাজ করতে হয়। সো বন্ধুরা, তাহলে আমাদের প্রথমে গেল মাটি কাটিং প্রস্তুত, এলাকাটা প্রস্তুত করা, তারপর হচ্ছে সিসি ঢালাই দেওয়া। সিসি ঢালাইয়ের পরে আমরা এখানে ফর্মওয়ার্ক করব। ফর্মওয়ার্ক করার পরে আবার সে একই পদ্ধতিতে ইন্সপেকশন হবে, অর্থাৎ কনসালটেন্ট আসবে আপনার দৈর্ঘ্য প্রস্থ বা উলম্ব বা ভার্টিক্যালি ঠিক আছে কিনা দেখার পর ওরা যদি এটা পাশ দিয়ে দেয়, তাহলে আপনাকে করতে হবে কি, সেম এই জিনিসটাই আবার ঢালাই দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, ঢালাই দেওয়ার পরে আমাদের এই অবস্থার সৃষ্টি হয়েছে, অর্থাৎ তাহলে আপনারা বুঝলেন একটি কাজের সিকোয়েন্সগুলো কি কি। প্রথমে আপনার বালি কাটতে হবে, বালি কাটার পরে সিসি ঢালাই দিতে হবে, দেওয়ার পরে আবার আপনার ফর্মওয়ার্ক ইনস্টলেশন করতে হবে, তারপরে আবার ঢালাই দিতে হবে। এটা আমাদের স্ট্রাকচারটা এমন, তাই এভাবে দেখাইছি। যে কোনো কাজটাই প্রক্রিয়া নর্মালি এমনই, আপনার বড় কাজ হোক ছোট কাজ হোক যে কাজ হোক, নর্মালি এই প্রক্রিয়ায় কাজ হয়। তাহলে আমরা নর্মালি জিনিসটা বুঝতে পারলাম যে কাজের প্রক্রিয়াটা আসলে কোথা থেকে শুরু হয় বা কিভাবে শেষ হয়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু প্রয়োজনীয় মনে হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম।